লাইভ হচ্ছে এখনো ওখানে বলতেছি লাইভে নাই ফার্স্ট এড দিও তো কারো কাছে ফার্স্ট এড বেশি আছে I got supplies. ভাই ভাই একটু ফ্রেম দেবো আমার ভাই এখানে নেমে Marked a location. ভাই এত ফ্রেম ভাই মারতে পারি না ভাই আইডি বললো Enemies ahead. আরেকটা টিম আছে আরেকটা আছে Enemies ahead. পুশাই দেছে স্মোক করছে নেশন এমো আছে কারো কাছে এমো ওই বড় বিল্ডিং What is zone man? পুরো জোনের বাইরে Enemies ahead. পার থেকে মার খেতেছি আমি গ্রেনেড ছাড়ো স্মোকে এসকে গ্রেনেড ছাড়ো ইজি কোনার মধ্যে বসে আছে নেট একটা নেট ইজি একটা নেট ডেড অল ডেড আমি আমার কিলটা চুরি করলো তো আইনেস এখন পুশ দিবি Enemies আমি ahead. ছাইড়া দিছি আচ্ছা আপনি জান গা ভাই 1 এইচপি আমার সামনে শেকে শেকে একজন লক তিনজন মিলে বামে ফোকাস Watch out. ভিতরে আরে দুইজন আছে পিছে ওরে 4v2 ভাই না Watch out. এখানে একজন তাহলে দুইজনই তো না ওয়েট না আচ্ছা আইনেসটা জোনে নাই কেউ ওকে পিন ডাউন করো তো আইনেসটাকে ও জোনে নাই
আরে দাঁড়াও না ওপেন কিলটা দিয়া এমনি ভাই পাবো, আরে কিলটা এমনি দাঁড়ান পাবো। দাঁড়ান দাঁড়ান কি আজাই এটা কথা, জোনের ওখানে যাই পুশ করবো, 1v3 করতেই পারে। স্মোক করেন তো সামনে আরে মানে লাস্ট ওয়ান এটা আসো আসো এখন একসাথে চলো, এখন একসাথে চলো, তিনজন একসাথে, এক লাইনে এক লাইনে এক লাইনে। হিল করতেছে মেবি পিছে পিছে Enemies ahead! ভাই কি রেন্ডার এটা আমি খেলছি তো ফাক ভাই এটাই হবে আপলোড হবে ভাই অনেক কিল আছে